হ্যালো দর্শক, পশ্চিমবঙ্গের বর্ধমান জেলার আপনার ঘোলা গ্রামের আপনার হেলিকপ্টারটা দেখতে পাচ্ছেন, কত সুন্দর বানিয়েছেন তিনি। হেলিকপ্টারের পাখাটা ঘুরছে পেছন দিকে, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক। তো আপনাদের এই নিদর্শন দেখার জন্য আমি চলে এসেছি এই ভিডিওতে। তো তিনি দেখতে পাচ্ছেন আপনি রেজাউল শেখ নামক এই ব্যক্তি, যিনি বানিয়েছেন এই হেলিকপ্টারটি। তিনি তার এই বক্তব্যের মাধ্যমে এবং ইন্টারভিউর মাধ্যমে বলেছেন যে তিনি তার এই হেলিকপ্টারটি বানানোর জন্য 30,000 টাকা খরচা করেছেন, 30 লাখ টাকা। আর আপনার ইঞ্জিনটা 400 হর্স পাওয়ারে লাগাবে তিনি। আর তিনি বলেছেন এটি 2.5 থেকে 3 টন আপনার মালবহী, এটা যাত্রীবহী হেলিকপ্টার না। এটি বানার উদ্দেশ্য হচ্ছে তিনি তার বাবার স্বপ্ন পূরণ করার জন্য। তিনি 5ম শ্রেণী উত্তীর্ণ হতে পারেননি, অর্থাৎ ক্লাস 5-এ ফেল করেছেন এই ব্যক্তি। সেই ব্যক্তি বানিয়েছেন এত বড় একটা হেলিকপ্টার, যেটি বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছে এবং পশ্চিমবঙ্গের গর্ব, যেটি আপনারা দেখতেই পাচ্ছেন দর্শক। ভিডিওর মাধ্যমে আমি দেখানোর চেষ্টা করছি। দেখুন আপনারা, হেলিকপ্টারের পাখাগুলো ঘুরছে এবং আপনারা দেখতে পাচ্ছেন উনি হেলিকপ্টারটি খুলে দেখাচ্ছেন ভিতরের দৃশ্যটা। ভিতরে দেখতেই পাচ্ছেন এক হেলিকপ্টারের স্টিয়ারিং, হেলিকপ্টারের বিভিন্ন পার্টস আপনারা দেখতে পাচ্ছেন, পাখার পার্ট বিভিন্ন দেখতেই পাচ্ছে এবং নিচেকার যে এটা আস্তরণটা এখনও হয়নি, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক। হেলিকপ্টারটা এত সুন্দরভাবে বানিয়েছেন। আপনারা কিভাবে যাবেন সেটা বলে দিচ্ছি। আপনারা পূর্ব বর্ধমানের নন্দনঘাট থানা বলবেন এবং ঘোলা গ্রাম বলবেন, ওখান থেকে আপনারা পৌঁছে যেতে পারবেন। ইনি হচ্ছেন রেজাউল শেখ, যিনি বানিয়েছেন এই হেলিকপ্টারটি। ইনাকে আপনারা ভালো করে দেখে নেন। এই হেলিকপ্টার নির্মাতা যিনি বানিয়েছেন এই হেলিকপ্টারটা সুন্দরভাবে, এবং তিনি তার হেলিকপ্টারের জানলাগুলো খুলে দেখাচ্ছেন কিভাবে কি হয়েছে। এবং বিভিন্ন জায়গা থেকে বহু মানুষজন ভিডিও করার জন্য আসছেন এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দ্রুত ছড়িয়ে পড়েছে এই ভাইরাল হেলিকপ্টারটি, যেটি আপনারা দেখতেই পাচ্ছেন এবং আমি আপনাদের দেখাচ্ছি ভিডিওর মাধ্যমে। দেখতেই পাচ্ছেন কোম্পানির নামটা দিয়েছে MS ইন্ডাস্ট্রি প্রাইভেট লিমিটেড। যিনি এই হেলিকপ্টারটি করেছেন তিনি খুবই ভালোভাবে হেলিকপ্টারটি নির্মাতা করেছেন, কিন্তু এখনও পর্যন্ত তিনি অনেক খরচা করে ফেলেছেন, যেটা তার স্বপ্ন পূরণ করার জন্য। অর্থাৎ তিনি তার বাবার স্বপ্ন পূরণ করার জন্য এরকম করেছেন। কেননা তার বাবা বলেছিলেন যে তুমি কিছু এমন একটা করো যেটা তোমাকে সবাই তোমার দেখতে আসবে, এরকম একটা বাণী তিনি বলেছেন ভিডিওর মাধ্যমে, অর্থাৎ ইন্টারভিউ দিয়েছেন। তো দর্শক, আপনারা যারা নতুন এসেছেন একটু সাবস্ক্রাইব করবেন এবং পাশে আসা বেল আইকনটি প্রেস করবেন, যাতে হেলিকপ্টারটি ওড়ার দিন ঠিক হলে আপনাদের জানিয়ে দেওয়া হবে। আর একটা কথা, এই হেলিকপ্টারটি ওড়ার জন্য গভর্নমেন্ট অর্থাৎ সরকারিভাবে পারমিশন চাই। পারমিশন হলেই ইনি ইঞ্জিন লাগিয়ে উড়িয়ে দেবেন হেলিকপ্টারটি। আর একটা কথা, উনি হেলিকপ্টারের ইঞ্জিনটি কর্ণাটক থেকে আনাচ্ছেন। তো দর্শক, বাই।